অনেকেই অনেকভাবে পেঁয়াজু তৈরি করে, তবে যে যেভাবেই তৈরি করুক না কেন আমার কাছে কিন্তু এই বাটা ডালের পেঁয়াজুটা সব থেকে বেশি মজা লাগে। নমস্কার বন্ধুরা, জয়ের রান্নাঘরে সবাইকে স্বাগতম জানিয়ে আজ নিয়ে চলে এসেছি পেঁয়াজুর রেসিপি, মুচমুচে ডালের পেঁয়াজু। সত্যি এটা যে এতটা মজার হয় অন্য যে কোনোভাবে বানালে না অত বেশি মজার হয় না, কারণ ছোটোবেলা থেকেই কিন্তু দোকানে এটা খেয়ে আমরা অভ্যস্ত হয়ে এসেছি। আর এই ডালগুলো আমি 3-4 ঘন্টা ভিজিয়ে রেখে ভালো করে কষলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি শিলে এটা বেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন, তবে ব্লেন্ড করার থেকে দেখবেন শিলে এরকম আধা বাটা করে বানালেই বেশি মজার হয়। আর এর ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর এখানে পেঁয়াজের পরিমাণটা তো একটু বেশি দিতেই হবে। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, আর সাথে একটু ঘ্রাণের জন্য দিয়ে দেব এখানে আদা বাটা, আর দেব জিরা বাটা। আপনারা চাইলে কিন্তু এখানে আদা বাটাটা নাও দিতে পারেন, তবে আদা জিরা বাটা দিয়ে দেখবেন এটা খেতে একটু অন্য রকমেরই স্বাদের হয়। আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দেব পরিমাণ মতো হলুদ। আর এখানেই আমার প্রিয় বন্ধুদের বলতে চাই, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টে আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অল অপশানে সেট দিয়ে রাখবেন, তাহলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে আগেই নোটিফিকেশান চলে যাবে। এবার এটাকে চটকে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরবর্তী অবস্থা দেখুন কতটা সুন্দর কালার এসেছে। এবার আমি পেঁয়াজুর শেপে একটা একটা করে ভেজে নেব। আমি এখানে একটু গোল গোল টাইপের না করে এভাবে একটু চ্যাপ্টা করেই কিন্তু চপের মতো করে এটাকে ভাজছি। আর এভাবেই এপাশ ওপাশ লাল লাল করে ভেজে নেব। আর এটা বানানো কিন্তু খুবই ইজি, একদম দোকানের মতো মুচমুচে পেঁয়াজু খেতে চাইলে অবশ্যই বলবো বেসন দিয়ে না করলেও একবার ডাল দিয়ে এই পেঁয়াজুটা আপনারা খেয়ে দেখবেন, সত্যি অনেক বেশি মজার হয়। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে বন্ধু হয়ে সবাই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।